Assalamualaikum everyone, this is Amruk Srikar and welcome to yet another brand new video. Webfan Flex ইউর ভিডিওর পর আপনারা অনেকেই Webfan Flex 3 রিভিউ চাচ্ছিলেন and here is the product আমাদেরকে Webfan থেকে সেন্ড করা হচ্ছে Flex 3 for the review. Thank you so much Webfan for sending this review unit to us. আপনারা পারচেজ করতে হলে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই চেক আউট করতে ভুলবেন না। অ্যান্ড এই জিনিসটা Flex 3 আমি মনে করি ভেরি আন্ডাররেটেড আমাদের দেশে। যে প্রাইসে এটা যে ধরনের ফিচার্স নিয়ে আসে তার রিয়েলি অ্যামেজিং। আপনারা হয়তো বলতে পারেন Webfan আমাকে এটা সেন্ড করেছে, এই জন্য এটার গুড সাইডগুলোই বলছি। আপনারা কাইন্ডলি একটু চেক করে নেবেন 1600-1700 টাকায় কোন নেকব্যান্ড ইয়ারফোন বা কোন ব্লুটুথ ইয়ারফোনে FTX কোডেক রয়েছে। আই এম নট টকিং অ্যাবাউট ট্রু ওয়্যারলেস ইয়ারবাড। সো ফ্লেক্স ইউতে রয়েছে FTX কোডেক, গুড ব্যাটারি ব্যাকআপ এবং রিয়েলি গুড বিল্ড কোয়ালিটি। আই থিঙ্ক বাজারে এই রেঞ্জে যতগুলো নেকব্যান্ড ইয়ারফোন রয়েছে তার মধ্যে ফ্লেক্স ইউর বিল্ড কোয়ালিটি সব থেকে জোস। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো উইদাউট এনি ফার্দার ডিউ লেটস বিগিন দ্য শো। সো এই হচ্ছে আমাদের Webfan Flex 3 এর প্যাকেজিং নিয়ে খুব একটা বলার কিছু নেই, খুবই সিম্পল তারা রেখেছে। আনপ্যাক করে ফার্স্টেই পাচ্ছি মাইক্রো ইউএসবি চার্জিং কেবল, অ্যান্ড এই জিনিসটা আমি একদমই লাইক করিনি। Webfan-এর লেটেস্ট একটা প্রোডাক্টে অবশ্যই টাইপ সি দেওয়া উচিত ছিল, নো ম্যাটার হোয়াট। দেন পাচ্ছি আমাদের Flex 3 ওয়্যারলেস নেকব্যান্ড ইয়ারফোনটি, অ্যান্ড তার নিচের কম্পার্টমেন্টে ফিউ ডিফারেন্ট সাইজের সিলিকন ইয়ার টিপস, অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট বেশ বড়সড় একটি ইউজার ম্যানুয়াল। ওকে, Flex 3 ইয়ারশেল ইউজ করা হয়েছে ম্যাগনেট, অ্যান্ড আপনারা তো দেখতেই পাচ্ছেন ম্যাগনেটটা বেশ স্ট্রং। ইয়ারশেলটি সম্পূর্ণ মেটাল বিল্ডের এবং ডিজাইনেও তারা খুবই সিম্পল অ্যান্ড মিনিমালিস্টিক রেখেছে। ওয়্যারের যে কানেকশনটা আছে এখানেও বেশ ভালো পরিমাণেরই প্রোটেকশন দেওয়া হয়েছে, হুইচ ইজ রিয়েলি গুড। নেকব্যান্ডটির ওয়্যার নিয়ে বলতে গেলে খুব থিন না, আবার খুব একটা থিকও না। প্রাইস অনুযায়ী বেশ শক্তপোক্ত ওয়্যারই তারা প্রোভাইড করেছে। বাই দ্য ওয়ে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন এন্ড ক্লিক অন দ্য বেল আইকন। ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে থাকে লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। সামনে একটু ক্রোম ফিনিশ দেওয়া হয়েছে যা দেখতে খুবই সুন্দর লাগে, এবং ইয়ারফোনটির প্রিমিয়ামনেসটাই বাড়িয়ে দিয়েছে এই ক্রোম কালার। অ্যান্ড কন্ট্রোল প্যানেলের এই পার্টটা প্লাস্টিক ম্যাটেরিয়ালের গুড কোয়ালিটির প্লাস্টিকে তারা ইউজ করেছে। বাটন হিসাবে এখানে থাকছে মাল্টিফাংশনাল বাটন, ভলিউম প্লাস মাইনাস বাটন, এবং বাটনগুলোর কোয়ালিটিও যথেষ্ট ভালো। এবং কন্ট্রোল প্যানেলের এই জায়গায় পেয়ে যাবেন মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট, তাছাড়াও রয়েছে একটি LED ইন্ডিকেটর অ্যান্ড এ মাইক্রোফোন। আদার সাইডে দেওয়া হচ্ছে শুধুমাত্র ব্যাটারি এবং রয়েছে Webfan-এর ব্র্যান্ডিং করা। অ্যান্ড নেকব্যান্ডের কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ সফট ম্যাটেরিয়াল তারা প্রোভাইড করেছে। নাও কানেক্টিভিটি অ্যান্ড পেয়ারিং নিয়ে আমি কোনো ধরনের কোনো সমস্যা ফেস করিনি। এটাতে ইউজ করা হচ্ছে ব্লুটুথ ভার্সন 5.0, কোডেক হিসাবে রয়েছে AAC, FTX এবং FTX HD। নট অনলি দ্যাট, Flex 3-তে প্রসেসর হিসাবে ইউজ করা হচ্ছে Qualcomm-এর QCC 3034 চিপ। অ্যান্ড অটো কানেকশনের স্পিডটা তো আপনারা স্ক্রিনে দেখেছেনই। অ্যান্ড ইনডোর কন্ডিশনে আমি অ্যাভাভ 12 মিটার ভেরি স্টেবল রেঞ্জ পাচ্ছিলাম, হুইচ ইজ অ্যামেজিং, দি বেস্ট আই হ্যাভ এভার ইউজড। সো নাও ফিটিং অ্যান্ড কমফোর্ট। সো দিস ইজ দ্য ইয়ারশেল, এগুলা ফুললি মেটালের, এবং এটার ইয়ার টিপস আমার কাছে খুব একটা বেটার লাগেনি বিকজ ভেরি সফট ইয়ার টিপস তারা প্রোভাইড করেছে, এবং ইয়ারে দিলে খুব একটা প্রপারলি হোল্ড করে রাখতে পারে না। সো আপনার পাশে যদি অন্য কোনো ইয়ার টিপস থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন। আই হোপ আপনি বেটার রেজাল্ট পাবেন। আর মোটামুটি বেশ ভালো নয়েজ আইসোলেট করতে পারে, বাইরের নয়েজ আমি খুবই কম শুনতে পাচ্ছি। আর ফিটিং খুব একটা খারাপ না, ইয়ারশেল মোটামুটি হেভিয়ার সাইডে বলা যায়। নাও দ্য মাইক্রোফোন হিসাবে এটাতে রয়েছে Gore-Tex-এর 2718 চিপ এবং দেওয়া হয়েছে CPC 8.0। সো উইদাউট এনি ফার্দার ডিউ এটার মাইক্রোফোনের কোয়ালিটি কী ধরনের তা আমরা চেক করে আসি। ওকে, এখন যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে Webfan Flex 3 এর বিল্ট ইন মাইক্রোফোন থেকে, এবং আমি আমার বাসার নর্মাল কন্ডিশনে রেকর্ড করছি যাতে আপনারা বুঝতে পারেন এটার বিল্ট ইন মাইক্রোফোন কলের সময় কী ধরনের পারফরমেন্স দিবে। সো লেট মি নো ইন দ্য কমেন্ট সেকশন এটার মাইক্রোফোনের কোয়ালিটি আপনাদের কাছে কী ধরনের লেগেছে। নাও ব্যাটারি ব্যাকআপ। Flex 3 পারচেস করার জন্য এইটার ব্যাটারি ব্যাকআপ হতে পারে ওয়ান অফ দ্য কি সেকশন টু লুক অ্যাট। Flex 3-তে ইউজ করা হচ্ছে তারা 200 mAh এর ব্যাটারি, এবং নেকব্যান্ড ইয়ারফোনটির পাওয়ার কনজাম্পশন হচ্ছে মাত্র 6 mA। এক্সট্রিমলি লো পাওয়ার আর্কিটেকচার হওয়ার কারণে Webfan বলতেছে 30 আওয়ার প্লাস লিসেনিং টাইম পেয়ে যাবেন ওয়ান সিঙ্গেল ফুল চার্জে, বাট আমরা আমাদের টেস্টিংয়ে অ্যারাউন্ড 20 আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। অবভিয়াসলি ডিপেন্ড করবে মিউজিক ভলিউমের উপর, বাট 20 আওয়ার ইজ হিউজ।
ওকে, ফ্লেক্স 3 যে প্রাইস রেঞ্জে আসে এইটার সাথে তুলনা করে আমার বেশ কিছু জিনিস খুবই ভালো লেগেছে। আবার এরকম অনেক জিনিস আছে যেগুলো আমি একদমই লাইক করিনি। এখন ভালো লাগার মধ্যে হচ্ছে এটার প্লাস্টিকের কোয়ালিটি, নেকব্যান্ডের কোয়ালিটি, গুড ব্যাটারি ব্যাকআপ, ভেরি গুড কোয়ালিটি মাইক্রোফোন, FTX কোডেক, গুড কোয়ালিটির প্রসেসর অ্যান্ড IPX5 ওয়াটারপ্রুফ অ্যান্ড ডাস্টপ্রুফ রেটিং। এখন ভালো না লাগার মধ্যে ফার্স্টেই হচ্ছে অবভিয়াসলি তারা টাইপ সি চার্জিং পোর্ট দেয় নাই। অলসো ফাস্ট চার্জিংয়ের কোনো ফিচার তারা প্রোভাইড করেনি। ওয়্যারের এই জায়গার জয়েন্টটা আরও স্ট্রং হতে পারতো। প্রাইসের কথা চিন্তা করে এই দুইটাই স্পেশালি আমার কাছে খারাপ লেগেছে। ওকে, নাও দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট অফ দিস ভিডিও, দ্য সাউন্ড কোয়ালিটি। ওয়েফানের বেসিক্যালি সবগুলো প্রোডাক্টই বাজেট রেঞ্জের হয়ে থাকে এবং প্রত্যেকটি ইয়ারফোনই ভি শেপের সাউন্ড সিগনেচার ক্রিয়েট করে, আই মিন বেস বুস্টেড সাউন্ড দেয়। বাট ফ্লেক্স 3তে তারা স্লাইটলি ডিফারেন্টলি টিউন করেছে। ফ্লেক্স 3 হ্যাজ ভেরি ডিসেন্ট অ্যামাউন্ট অফ বেস, বাট তাদের অন্য প্রোডাক্টের সাথে কম্পেয়ার করলে বেসের পরিমাণ তারা বেশ কমই রেখেছে। ফ্লেক্স 3 টিউনিংয়ে তারা বেশি ফোকাস দিয়েছে ভোকাল সেকশনে। ভোকালটা বেশ ক্লিয়ার এবং ক্রিস্প রাখার চেষ্টা করেছে। ট্রেবল সেকশনে খুব একটা স্পার্ক ফিল করা যায় না, বাট আই থিঙ্ক ওভারঅল আপনারা এই প্রাইস রেঞ্জে স্পেশালি এইটার সাউন্ড কোয়ালিটি বেশ এনজয় করবেন। এইটার সাউন্ড টিউন করা হচ্ছে স্লাইটলি OnePlus-এর বুলেট ওয়্যারলেস নর্মাল এডিশনের মতো। সো ওয়েফার্ন ফ্লেক্স 3 গরিবের OnePlus বুলেট ওয়্যারলেস জি হতে পারে। আই হোপ আপনারা ওয়েফার্ন ফ্লেক্স ইউ সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া পেয়েছেন। যদি কোনো কিছু মিস করে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখাবেন নেক্সট অসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।